গাইস নতুন ফোন নিয়ে চলে এসেছি বোনের জন্য। বোন জানো না যে নতুন ফোন নিয়ে এসেছি। দেখি আজ বোনকে নতুন ফোনটা গিফট করার পরে তার রিয়াকশন কি হয়। এই দেখুন গাইস v27 কি হয়েছে? ভিডিও কেন করছো? ইউটিউব হয়েছে? না কি হয়েছে? চোখ বন্ধ করা ঠিক আছে। কেন? চোখ বন্ধ কর না। বেশ ঠিক আছে। চোখ খুলবে না বলবো। বেশ খুলবো না। চোখ খুল। খুলবো? হ্যাঁ খুল। কি এটা? কার ফোন? ও নতুন ফোন। মিথ্যা কথা। সত্যি আপনাদের তুই আনবক্সিং কর বিল দেখ। তুই আনবক্সিং কর তাহলে। আমি? আমার লয়। তোর ফোন তুই আনবক্সিং কর তাই বিল দেখ। কার নামে আছে? এটা আমার ফোন। আমি পারবো খুলতে? ও মাই গড কার্ভ ডিসপ্লে। এই দেখুন কার্ভ ডিসপ্লে। ওয়াও না একদম। এই আমার ফোন আমাকে দে। কি এই ফোন চার্জার একটা কত সুন্দর তাই না ক্যামেরাগুলো? একটা পিন দিয়েছে এর কভারে দিয়েছে দেখো একটু ফোনটার সময়। আর এগুলো কি আইএমআই নম্বর আর কিছু নেই। ও মাই হেডফোন কোথায়? ও হো নতুন ফোনে তো হেডফোনই দেয় না আজকাল। আর এখানে সব থেকে প্রবলেম হচ্ছে যে এখানে হেডফোন লাগাতে পারবে না, ওনলি ওয়্যারলেস কানেক্ট করতে পারবে। ফোনটা খুব দারুণ, সবচেয়ে বেস্ট লাগছে গরিলা গ্লাস। দেখুন গরিলা গ্লাস বেস্ট। ফোনটা অন করছে আমাদের সামনে দেখুন। আমি অনেক ক্যামেরা টেস্ট করে দেখাবো। একদম দারুণ ফোনটা অন হয়ে যাচ্ছে দেখুন। হ্যাঁ এর আর একটা কথা, অ্যামোলেড ডিসপ্লে দেখে কার্ডটা দেখছেন? অ্যামোলেড ডিসপ্লে ফোনটার মধ্যে আছে। একটু ওয়েট করুন। ভিভো 5G ফোন, ভিভো 5G পজ করুন।